নমস্কার। আগামীকাল ৯ মে ২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবস উপলক্ষে স্বরচিত পরিবারের পক্ষ থেকে স্বরচিত পরিবারের পরিচালক মণ্ডলী সকলে মিলে একটি কাব্যগীতি আলেখ্যের পরিবেশনা করতে চলেছি। এই কাব্যগীতি আলেখ্যটি মূলত নেওয়া হয়েছে স্নেহাশিস চক্রবর্তীর লেখা রবীন্দ্রস্মরণ থেকে, তবে এর সঙ্গে কিছু সংযোজন এবং বিয়োজন করা হয়েছে। চলুন তবে দেখে নিই সেই পরিবেশনা। রবীন্দ্রনাথ ঠাকুর কেবলমাত্র অতীতের একটি নাম নয়, রবীন্দ্রনাথ একটি ট্র্যাডিশন, বাংলা ভাষা সাহিত্যে এক আধুনিকতম সংস্কৃতি, যাকে ধারণ করলে নিজেকে সমৃদ্ধ মনে হয়। জীবনের প্রত্যেকটি কোনায় কোনায় তিনি বিচরণ করেন প্রতিটি মুহূর্তে। কবিতাকে অত্যুচ্চে তুলে ধরে ভাষার সাবলীলতায় যে শৈল্পিক বুনন তিনি এঁকে গেছেন, তাতে তিনি সম্ভবত পৃথিবীর সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ রোমান্টিক পুরুষ হিসাবে পরিগণিত হতে বাধ্য। রোমান্টিসিজম জন্ম নেয় ব্যক্তি স্বাতন্ত্র্যবাদে। এই ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মধ্যে লুকিয়ে আছে গণতন্ত্রের সফলতার মূল চাবিকাঠি। কারণ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ জন্ম দেয় এমন এক অধিকারবোধকে যেখানে থেকে আসে স্বাধীনতা, ভ্রাতৃত্ব ও সাম্যের ধারণা। এহেন রবীন্দ্রনাথকে উপস্থাপন করা সত্যি এক বিষম কষ্টকর। রবীন্দ্রনাথ ঠাকুর এতটাই ভার্সেটাইল যে প্রেম, পূজা ও আধ্যাত্ম ধারণার উপর আলাদা করে বলা সহজ নয়। প্রেমের কোনো কবিতা পড়তে গিয়ে দেখি যে সেটি একেবারে একটি পূজা। হ্যাঁ, রবীন্দ্র মননে প্রেম সততই একটি পূজা হিসাবেই কাজ করেছে। তাই আমাদের প্রেমের পূজা আমরা নিবেদন করি তারই উদ্দেশ্যে। কবি প্রণাম। মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি। যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি, হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা। ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যর থালে। আবার রবীন্দ্রনাথ ঠাকুর যখন ভাবগম্ভীরভাবে নিরীক্ষণ করেছেন জীবনের প্রতিটি অনুভূতিকে, তখন এক দার্শনিক রবীন্দ্রনাথকে আমরা পেয়েছি, যার জীবন দর্শন কথা বলেছে এত সাবলীলভাবে যেন সেটা আমার, তোমার, সবার কথাই হয়ে দাঁড়িয়েছে একেবারে। কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের গভীর অর্থ এবং মূল্যবোধের প্রতিও গুরুত্ব দিয়েছেন। ওনার লেখায় মানবীয় দানের গভীরতা এবং আত্মত্যাগের এক দৃষ্টান্ত লক্ষ্য করা যায়। হেরি অকালের ফুল শুধালেন কত মূল, কিনি দিব প্রভুর চরণে। মালি কহে, হে রাজন, স্বর্ণমাশা দিয়ে পণ কিনেছেন এই মহাশয়। 10 মাসা দিব আমি, কহিলা ধরণীর স্বামী। 20 মাসা দিব, পান্থ কয়। দোহে কহে, দেহ দেহ হার নাহি মানে কেহ, মূল্য বেড়ে ওঠে ক্রমাগত। মালি ভাবে, যার তরে দোহে বিবাদ করে, তারে দিলে আরো পাবো কত। কহিল সে, করো জোরে, দয়া করো, ক্ষম মোরে, এ ফুল বেচিতে নাহি মন। এত বলি ছুটিল সে, যেথা রয়েছেন বসে, বুদ্ধদেব উজলি কানন। কবিরা ত্রিকালজ্ঞ, আর কবির সাহিত্যচয়ন ও কাব্যচেতনা সমাজের সকল কথাই বলে যায়। সাহিত্য হলো সমাজ দর্পণ, আর সেই দর্পণে ধরা পড়ে কবি চেতনা। আর সেই চেতনায় সমৃদ্ধ হয়ে চলুন নিজেকে চেষ্টা করি কবির কথার মাঝে খুঁজে নিতে। যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি, ধন্য আমি তাই।
যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলাঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি, শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই। আবার দেখি কবি হয়ে ওঠেন আমাদের অন্তর্যামী। তিনি কেমন করে যেন আমার তোমার সকলের মন পড়ে নেন এক লহমায়, আর সেটা কালের গণ্ডি অতিক্রম করে সর্বকালেই বহমান স্রোতের মতোই চলতেই থাকে, একটা দিকচক্রবাল রেখা অতিক্রম করে আরেকটা দিকচক্রবালের দিকে। আর সেখানে প্রেম এসে কথা বলে এক থেকে একান্তরে। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা যে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। প্রেম ও পূজা রবীন্দ্রনাথের কাছে হয়তো সমার্থক ছিল, না হলে কি করে তিনি এমন একটি ভাব সৃষ্টি করতেন তার লেখনীর সাহায্যে, যেটি চিরকালীন হয়ে আজও অম্লানভাবে একই রকম গতিশীল। তিনি নিবেদন করেছেন তার প্রেমকে, আবার সেই ভালোবাসা তিনি উজাড় করে হৃদয় খুলেই দিয়ে যাচ্ছেন তার কল্প মানুষ বা মানসিকে। সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। সুখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়। সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল। সকলই আমার মতো, তারা কেবলি হাসে, কেবলি গায়ে। হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে, আকাশের তারাতে আগে কায়। ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনাময়। সে কি কেবলি দুঃখ চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আশ। সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে। নিবিড় এক বিকেলের নিস্তব্ধতায় কেউ যেন নিঃশব্দে এসে দাঁড়ায় হৃদয়ের গোপন দ্বারে। আলতো করে তার ছোঁয়ায় জেগে ওঠে সুপ্ত স্পর্শের স্মৃতি। একটুকু কথা,
একটুকু গানের মতোই স্নিগ্ধ কোমল, অথচ গভীর। কিন্তু ভালোবাসার পথ কি কেবলই কোমল? সে তো বয়ে আনে দাগ, কলঙ্ক, ভাগীরথীর মতো উথাল পাথাল স্পন্দন। প্রেম মানে কি শুধু ছোঁয়ার আরতি? না, প্রেম মানে নিজেকে সমর্পণের সাহস। প্রেম মানে আমি তোমার প্রেমে হব দাগী, কলঙ্ক ভাগী, নিজেকে ভাঙা গড়া, আবারও ভালোবাসার অগ্নিপথে হাঁটা। তবু সেই কলঙ্ক হয়ে ওঠে পূর্ণ যখন ভালোবাসার মৃদু ছোঁয়া জীবনের সমস্ত ক্লান্তিকে ভুলিয়ে দেয়। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় নেশা, কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় নেশা। তাই দিলে সুরে সুরে রঙের রসে জাল বুনি, তাই দিলে সুরে সুরে রঙের রসে জাল বুনি। রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, এ যেন অনন্তের সঙ্গীত, যেখানে কলঙ্ক ও ছোঁয়া, উত্থান ও পতন সবই মিশে যায় প্রেমের মহামিলনে। চলো সেই প্রেমের দৈরথে আজ হারিয়ে যায়, যেখানে দাগ ও পূর্ণিমার মতো সুন্দর আরও একটু ছোঁয়া হয়ে উঠুক সমগ্র জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগী, কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি সুচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে, সুচি আসন টেনে টেনে বেড়াবো না বিধান মেনে। জীবনকে ওই চরণ পড়ে তাহারি ছাপ বক্ষে মাগে, কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী, আমি সকল দাগে হব দাগে, কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আসলে রবীন্দ্রনাথ প্রেমের বিষয়ে মনে হয়েছে যেন তিনি বহুমাত্রিক। রবীন্দ্রনাথের প্রেম সতত এক থেকে একান্তরে যাতায়াত করেছে সাবলীলভাবে। একদিকে তিনি উদ্যত কণ্ঠে সঁপে দিচ্ছেন নিজেকে তার মানুষ প্রেমিকা বা প্রেমিকের কাছে, আবার উল্টো দিকে
তার প্রেমের সলজ্জতাকেও তিনি তুলে ধরেছেন নিঃসংকোচে সকলের সামনে। লজ্জা যে প্রেমের একটি ভূষণ, এটা তিনি উপলব্ধি করতেন। আর তাই বোধহয় তিনি গেয়ে উঠলেন, প্রাণ চাই চোখ খোলা যায় মরি দেখি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চোখ খোলা যায় সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগে মিঠা এ সজ্জা, প্রাণ চাই চোখ খোলা যায় মরি দেখি তোর দুস্তর লজ্জা, প্রাণ চাই চোখ খোলা যায় মুখে নাই নিশ্চরে বাস, দহে অন্তরে নির্বাক বহ্নি, ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তুন্নি, মুখে নাহি নিশ্চরে ভাস, দহে অন্তরে নির্বাক বহ্নি, ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তুন্নি, মল্ল যে দংশিছে হায়, তব সজ্জা যে কণ্টক সজ্জা, মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ জর্জর মজ্জা। রবীন্দ্রনাথ কখনো কখনো নিজেকে সঙ্গবদ্ধ রাখতে পারেননি। তিনি হারিয়ে ফেলেছেন তার চিন্তা চেতনাকে। তিনি বুঝে উঠতে পারেন না সত্যি সত্যি তিনি কি পেতে চেয়েছেন আর কি পেলেন। চিরদুঃখী রবীন্দ্র মননে তাই বুঝি চলে আসে তার নিজের কথাও কখনো কখনো। আকাশে জুড়ে শুনি ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে আকাশ জুড়ে শুনি ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, সে নাম খানি নেমে এলো ভুয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে, শান্তি ধারায় বেদন গেল জুয়ে, আপন আমার আপনি মরে লাজে, এই বাজে আকাশ জুড়ে শুনি ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে রবীন্দ্রনাথ ঠাকুর উদ্যত্ত আহ্বান করেছেন পৃথিবীর সমস্ত প্রেমিক হৃদয়কে। রবীন্দ্রনাথ তার প্রেমকে অঞ্জলি হিসাবে অর্থ দান করেছেন একেবারে পূজার ছলে। আসলে রবীন্দ্রনাথের প্রেম ছিল পূজার একটি অঙ্গবিশেষ। আসলে এক অঙ্গবিহীন আলিঙ্গনে তিনি চেয়েছেন তার প্রেমের পূজার অর্ঘ্য সাজাতে, আর সেখানে তিনি অবশ্যই সফল। অন্তরের আরাধনায় যখন হৃদয়ের মন্দির নিঃশব্দ, তখনই কোথা থেকে ভেসে আসে এক অদৃশ্য বীণার ধ্বনি। সে বীণা বাজে আগুনের সুরে, জাগরণের ডাকে। সে সুর কাদায়, আবার সে সুরেই বলে ওঠে, ওঠো, এগিয়ে চলো।
রবীন্দ্রনাথ সেই অগ্নিবীণারই ভাষ্যকার। তিনি জানেন শুদ্ধতার পূজার পথ কখনোই নির্বাক নয়, আছে তাতে দ্রোহ, আছে ভালোবাসা, আছে আত্মার দহ। আজ সেই প্রভাত বীণার ধ্বনি নিয়ে আপনাদের শোনাতে চলেছি পূজা পর্যায়ের এক অনুপম প্রার্থনা। অগ্নিবীণা বাজাও তুমি। চলো সকলে মন খুলে এই দীপ্ত সুরের মাঝে হারিয়ে যায় আত্মার সকল ক্লান্তিকে পুড়িয়ে দিক এই গান, আর জাগিয়ে তুলুক আমাদের নিভৃত বিশ্বাসকে। কারণ রবীন্দ্র ধ্যান ধারণাকে সময় দিয়ে মাপা যায় না, কালের গণ্ডি ছাড়িয়ে তা কালোত্তীর্ণ। তাই তিনি লিখেছিলেন, আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ আমার কবিতাখানি কৌতূহল বসে। আজি হতে শতবর্ষ পরে। কিন্তু সাময়িক পরিসমাপ্তির প্রয়োজনে সমস্ত কিছুই সাময়িক ছেদের প্রয়োজন, আর আমরাই তাই আমাদের আজকের এই আলোককে সমাপ্তির দিকে এগিয়ে নিয়ে যাব। চলুন সকলে একসঙ্গে গেয়ে উঠি। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। দহন দানে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারে দেহ খানি তুলে ধরো, তোমার এ দেবালয়ের প্রদীপ করো। আমারে দেহ খানি তুলে ধরো, তোমার এ দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্বপানে। আগুনের পরশমণি
ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশ মনে ছোঁয়াও প্রাণে। নমস্কার। নমস্কার। আমাদের এই প্রচেষ্টা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন, ভুল ত্রুটি মার্জনীয়।